হ্যালো ফ্রেন্ড, আমাদের ইউটিউব চ্যানেল হোমিওপ্যাথি নলেজ কেন্দ্রে আপনাদের সকলকে স্বাগত জানাই। রোজকারের মতো আজকেও আমরা একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা নতুন নয়, একদম কমন সমস্যা, আমরা প্রত্যেকেই ভুগে থাকি। কিন্তু এর জন্য আমরা মুড়ির মতো দোকান থেকে বা নিজেরা প্রেসক্রাইব করা বা যেখান থেকে সেখান থেকে বইপত্র দেখে বা অন্য জায়গা থেকে অন্যান্য প্যাথিতে বহু মেডিসিন প্রত্যেক দিন খেয়ে যায় মুড়ির মতো, কিন্তু এটা একদমই উচিত নয়। এতে করে আমাদের ভবিষ্যতের জন্য অনেক ক্ষতি হয়ে থাকে, সেটা আমরা সকলেই বুঝি। কিন্তু সাময়িকভাবে একটা নেশায় পরিণত হয়ে যায় যে কিছু হলেই একটু ওষুধ খেয়ে নিই। তো এই ধরনের যদি অভ্যাস থেকে আপনাদের বলবো যে কোনো প্যাথির ওষুধই মুড়ির মতো খাওয়া একদম ত্যাগ করবেন, এটা কোনোভাবেই ভালো লক্ষণ নয়। আজকে যেটা বলবো সেটা সর্দির একটি মাত্র ক্যারেক্টার নিয়ে আলোচনা করব। এক ধরনের সর্দি দেখবেন বুকে বসে যায়, সেখানে শুধুমাত্র ঘড় করে শব্দ হয়, যেন মনে হচ্ছে সর্দিটা এক্ষুনি বেরিয়ে চলে আসবে, কিন্তু বেরোচ্ছে না বা তোলা যাচ্ছে না। কিন্তু নিঃশ্বাস ফেললে বা শ্বাস ফেললে একটা বুকের মধ্যে ঘড় শব্দ হচ্ছে। এই ধরনের যদি ঘড়ের শব্দ হয় বা এই সর্দিটা যদি এই ধরনের ক্যারেক্টার হয়ে থাকে, সেই ক্ষেত্রে হোমিওপ্যাথিতে এই স্পেসিফিক ক্যারেক্টারের উপরে একটি সুন্দর মেডিসিন আছে। সেইটাকে যদি আপনি ব্যবহার করেন দেখবেন খুব সুন্দর ফল পাওয়া যায়। অন্যান্য প্যাথিতে কিন্তু আপনার দেখবেন সর্দি কাশি যায় বা যে কোনো ধরনের রোগ বলুন না কেন, সেখানে স্পেসিফিক সিমটমের উপরে কোনো বা মেডিসিন আলাদা করে নেই। কিন্তু হোমিওপ্যাথিতে আপনার স্পেসিফিক সিমটমের উপরে, অর্থাৎ এক এক ধরনের রোগের ক্ষেত্রে বহু সিমটম দেখা যায়, এই এক একটা সিমটমের ক্ষেত্রে এক এক ধরনের মেডিসিন আছে। তো আজকে যেটা আমরা দেখছি সেটা যে ঘড়ঘড়ে টাইপের সর্দি যাদের হয়ে থাকে, এই ধরনের ঘড়ঘড়ে টাইপের সর্দি সে বাচ্চা কিংবা বুড়ো বা যে কেউ হোক না কেন তার যদি হয়ে থাকে, সেই ক্ষেত্রে কী ওষুধ ব্যবহার করা যায়। সেই ক্ষেত্রে আপনার হোমিওপ্যাথি ওষুধ এন্টিমটার 30 ব্যবহার করতে পারেন। এই এন্টিমটার 30 দিনে 4 বার করে অন্তত 5-6 দিন ব্যবহার করুন। যাদের এই ঘড়ঘড়ে টাইপের সর্দি আছে তাদের ক্ষেত্রে অনেক উপকার হয়। তবে এন্টিমটারটার ক্ষেত্রে একটা কথা বলে রাখি, এটা কিন্তু একদম শিশুদের এবং একদম বয়স্কদের ক্ষেত্রেই খুব ভালো কাজ করে। মাঝবয়সীদের ক্ষেত্রে বা যুবকদের ক্ষেত্রে কিন্তু এন্টিমটার অতটা ভালো কাজ করে না। তো আপনারা যারা শিশু এবং যারা খুব বয়স্ক তাদের ক্ষেত্রে যদি এই ধরনের ভেতরে ঘড়ঘড়ে ভাব, শ্বাস নিলে বা কাশলে দেখবেন ভেতরটা একটা ঘড়ঘড় করছে, যেন মনে হচ্ছে সর্দি কত বসে আছে। তো এই ধরনের যদি লক্ষণ দেখতে পান তাহলে কিন্তু চোখ বন্ধ করে এন্টিমটার ব্যবহার করুন। এন্টিমটার 30 দেখবেন দিনে 4 বার করে আপনি গ্লোবিলসে করে নিতে পারেন বা ড্রপ যাই হোক না কেন, মাত্রা অনুযায়ী দিনে 4 বার করে অন্তত 5-6 দিন ব্যবহার করুন, দেখবেন এটা পুরোপুরি প্রায় নিরাময় হয়ে যাবে। তবু যদি অন্য কোনো সমস্যা থাকে বা ব্যবহার করার আগে আপনার যিনি ফ্যামিলি ফিজিশিয়ান আছেন তার সঙ্গে একবার আলোচনা করে নিতে পারেন, নিয়ে ব্যবহার করবেন, তাতে দেখবেন আপনারও অনেক সুবিধা হবে। এবং আমাদের এই ভিডিওগুলো কীরকম লাগছে আপনারা অবশ্যই লাইক কমেন্টস করে জানাবেন। এবং যদি মনে হয় চ্যানেলটা আপনাদের কোনো কাজে আসছে তাহলে আমাদের অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা নতুন টপিকস নিয়ে আসবো স্পেসিফিক সিমটমের উপরে এবং স্পেসিফিক ডিজিজের উপরে, যেখানে ছোট ভিডিওতে আপনি আপনার প্রয়োজন মতো বিষয়টিকে একটি ভিডিওর মধ্যে দেখে নিতে পারেন। তো আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ, সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।